আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনার সামনে হাজির হলাম। পেন মেশিনে বিকট শব্দ কেন হয়? তো যারা আমাদের সাথে আছেন, তো চলুন শুনে আসি আমাদের সেই বিকট শব্দগুলো। একটু চালাতো হালকা। তো এই বিকট শব্দ হওয়ার কারণ কি সেটা আপনাদেরকে বলছি। এটা হচ্ছে যে আপনার হুকের মধ্যে যদি কোনো অয়েল শূন্যতা দেখা দেয়, যে অয়েল শুকিয়ে যায়, তাহলে কিন্তু এই হুকের মধ্যে এই বাটির শব্দটা হবে। অয়েল শুকিয়ে গেলে, ঠিক আছে, এরকম শব্দটা আসবে। এই বিকট শব্দটা খুব মারাত্মক, এগুলো হুক নষ্ট করে দিবে। তো আমি যে মেশিনটাতে আছি এটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু একটু পরিমাণ অয়েল নেই, যেটা অয়েল লেভেল লেভেল কিন্তু একদম জিরো হয়ে গেছে। তো আমাদের মেশিন ভালো রাখার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে অয়েলের কোনো বিকল্প নেই। আমাদের অয়েল 100% থাকতে হবে। আমাদের অয়েলের কোনো বিকল্প নেই। আমাদের মেশিনগুলো ভালো সার্ভিস পেতে গেলে আমাদের অয়েলের কোনো বিকল্প নেই। তো আমি আপনাদেরকে এতটুকুই সাজেস্ট করব, যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো যারা এরকম যদি কোনো শব্দ আছে যে মেশিন চালালেই একদম বিকট শব্দ আসে, এটা আপনারা বুঝে নেবেন হুকের মধ্যে অয়েল শূন্যতার কারণে আপনার বাটিও আপনার গসবে। তো যার ফলে অয়েল না পাওয়ার ফলে বাটি নষ্ট হয়ে যাবে। তারপর এই শব্দটা আসবে একদম অয়েল শূন্যতা হয়ে গেলে। তো এখন যা করণীয়, আমাদের অবশ্যই মেশিনে তেল দিতে হবে। তো তেল দিয়ে আমাদের মেশিনটাকে রান করাইতে হবে। তো অবশ্যই তেল দিয়ে সাথে সাথে মেশিনটা চালাবেন না, হুকের মধ্যে 2 ফোঁটা তেল দিবেন। তেল দিয়ে তারপর মেশিনটাকে রান করবেন। তো আমি আপনাদেরকে টাঙ্কিটা খুলে দেখানোর চেষ্টা করছি যে আমাদের কিন্তু টাঙ্কিতে কোনো অয়েল নেই। অয়েল শূন্যতা কতটুকু ক্ষতিকর মেশিনের জন্য সেটা বলার মতো নয়। কারণ অয়েল কিন্তু আপনার মেশিনটাকে সচল রাখবে। যদি কোনো জায়গায় অয়েল পৌঁছানো বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওই জায়গাটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কিন্তু আপনার পার্টসের সাথে পার্টস যখন ঘষা খাবে, তখন কিন্তু আপনার পার্টসটা ক্ষয় হবে। যখন অয়েল থাকবে, এটা কিন্তু পার্টসটা অয়েলের উপরে মুভিং করবে। তাহলে কিন্তু আপনার পার্টস নষ্ট হওয়ার এবং মেশিন নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমরা যারা আছি, জুনিয়র আছি, যারা কাজ শিখছি, তো তারা অবশ্যই অয়েলের দিকে খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। সবাই সবাইকে বলছি অয়েলের দিকে সবাই সতর্ক থাকবেন। অয়েল ছাড়া যেন একটা মেশিন একদিনও না চলে। একদিন কি 1 ঘন্টাও যেন না চলে, কারণ অয়েল দিতে হবে মাসলি। তো আমরা অয়েল দিয়েছি। তো দেওয়ার পর আমরা আপনাদেরকে মেশিনটাকে চালিয়ে দেখব এখন কি অবস্থা।